আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেল অল্টারনেটিভ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনাদেরকে যে কোন তাতালটি বা সোল্ডারিং আয়রনটি মার্কেট থেকে কিনলে ভালো হবে। তো যে এখানে আপনারা মার্কেটে গেলে হয়তো অনেক ধরনের সোল্ডারিং আয়রন দেখতে পাবেন, যে অনেক রকমের সোল্ডারিং আয়রন। তো সোল্ডারিং আয়রনের মধ্যে তার মধ্যে গুণগত মান ভালো খারাপ রয়েছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন তারা নিলে ভালো হয়। এবং তার মধ্যে আমি আবার দেখাবো যে একটি সোল্ডারিং আয়রনের কয়েল চলে গেলে কীভাবে কয়েল ভিতরে লাগাতে হয়, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা দুইটি কয়েল রয়েছে বিভিন্ন ধরনের। তো কয়েল, তারপরে আমি বলবো যে যেই তাতালটি নিলে বা সোল্ডারিং আয়রনটি নিলে ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা, এটি একটি সোল্ডারিং আয়রন, এটি একটি সোল্ডারিং আয়রন। তো তার মধ্যে সোল্ডারিং আয়রন এটা একটু গুণগত মানে ভালো। আর আমি এটা প্রায় ২-২.৫ বছর ধরে, ২ থেকে ২.৫ বছর হয়ে যাবে আমি ইউজ করতেছি, ঠিক আছে? তো এতদিন এটার কয়েল চলে গেছে। আহ, তো আমি এটার কয়েল লাগিয়ে দেখবো, ঠিক আছে? তো এটাও একটা সোল্ডারিং আয়রন। এটা দেখতে পাচ্ছেন যে আমার একটা পুরাতন সোল্ডারিং আয়রন। তো এটা নিলে আমি বলবো না যে গুণগত মানে ভালো, হয়তো একটু দামে ভালো বা খারাপ তা বলবো না, হয়তো দামে একটু কম হবে। আপনারা যারা লোকালভাবে কাজ করেন বা নতুন কাজ করতেছেন তাদের জন্য এটা নিলে ভালো হবে। আহ, হবে। কিন্তু তারপরেও এটা তো একটু রিস্ক রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন যে আমার এটা যখন হিট হয়, আমি যখন আহ, সম্পূর্ণ হিট দিই, তখন এই যে এগুলা দেখতে পাচ্ছেন এটা একটা রাবার জিনিস, এটা গলে যায়, হিটে গলে যায়, ঠিক আছে? চতুর্পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হিটে গলে যায়। এটি যদি গলে যায় তো সে তো একটা রিস্ক থাকে। তারপরে এই যে তাতালা দেখতে পাচ্ছেন, এটা একটু গুণগত মানে একটু ভালো। যদিও এটাকে এখন কয়েল চলে গেছে, আমি এই কয়েলটা এখন লাগিয়ে দেখাবো আপনাদেরকে। তো এটাতে দেখতে পাচ্ছেন যে ৬০ ওয়াট। এইটাতেও ৬০ ওয়াট আপনি কয়েল লাগাতে পারেন, থাকে ৬০ ওয়াট। কিন্তু এটার বাড়ানো কমানো যায় না, কিন্তু এটাতে বাড়ানো কমানোর একটা সিস্টেম রয়েছে। যেমন দেখছেন যে এই যে ল, হাই, অফ। এই যে এখন সম্পূর্ণ এই যে আমি অফে রেখেছি। তারপরে মাঝখানে নিলে ল হয়ে যাচ্ছে, ল মানে ৫০ ওয়াট। আর যখন আমি একবার হাই দিয়ে দেবো তখন ৬০ ওয়াট, তখন কয়েলটা আরও হিট হবে। ৫০ ওয়াটে থাকলে তো হালকা কাজ করার জন্য, আর ৬০ ওয়াটে দিলে একটু ৬০ ওয়াটে দিলে আর একটু ভারী কাজ করার জন্য, ঠিক আছে? তো আমি এখন এটা আমার কয়েলটা চলে গেছে, তো এটা কীভাবে লাগাবো আমি কয়েলটা, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে তাঁতালার যে ৩টি স্ক্রু রয়েছে, এই স্ক্রুগুলো আমি খুলে নেব, ঠিক আছে? তো এই ৩টা স্ক্রু যদি আমি খুলে নেই, খুলে নেওয়ার পর আমার এই পুরো বডিটা খুলে চলে আসবে। তারপরে একটু খেয়াল করে দেখেন যে আমি এটি খুলে নিচ্ছি, ঠিক আছে? তো এই যে ৩টি নাট আমি খুলে নিচ্ছি। তো বন্ধুরা আমি ৩টি স্ক্রু খুলে নিয়েছি এখান থেকে। এই যে ১, ২, তারপরে এই যে ৩টি স্ক্রু আমি খুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ৩টি স্ক্রু আমি এখান থেকে খুলে নিয়েছি। তারপর আমার কাজ হবে যে এই যে এই ইয়েটি দেখতে পাচ্ছেন, সুইচের যে ব্লকটি দেখতে পাচ্ছেন, এটি একটু হালকা করলে খুলে আসবে, ঠিক আছে? তো এটা খুলে নেবেন আপনারা, যেহেতু ইয়ার সাথে লাগানো। এই যে খুলে নেবেন, খুলে নেওয়ার পরে একপাশে রেখে দিয়ে তারপর দেখতে পাবেন যে আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন একটি সার্কিট, ঠিক আছে? এই সার্কিটটি যখন আমি হালকা টান দেবো তখন এখান থেকে বের হয়ে চলে আসবে। এই যে পুরো লাইনটা থেকে বের হয়ে চলে আসবে। এই যে পুরো লাইন এখান থেকে তার থেকে পুরো ভাবে এই যে বের হয়ে চলে আসবে, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছি যে এই যে এখানে কয়েল রয়েছে, এই যে এটার ভিতরে কয়েল রয়েছে। তারপর আমি খুলে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি স্ক্রু, এই দুটি স্ক্রু খুলে নিলেই এখান থেকে কয়েলটা আস্তে করে বের হয়ে চলে আসবে, ঠিক আছে? তো একটু খেয়াল করে দেখেন বন্ধুরা, আমি খুলে নিচ্ছি। তো এইভাবে খুলে নিলে আপনারা কাজটা করতে একবারে সুবিধা হবে। তো অনেকে হয়তো জানে না যে অনেক সময় যে আমি এটা কি সাহস করে খুলবো, যারা নতুন না খুলবো না বা মিস্ত্রির কাছে নিয়ে যাব। যারা নতুন কাজ করেন হয়তো তাদের জন্য একটু সমস্যা হতে পারে। তো এখন দেখলে হয়তো ভিডিওটি দেখলে আপনারা সুন্দরভাবে কাজ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে বিট আছে, বিটটি আমি খুলে নিয়েছি। তারপরে এখান থেকে এই যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এখান থেকে কয়েলটি যদি আমি খুলে নিতে যাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই দুটি জয় এখানে রাং জ্বালাই করা আছে, এই রাং জ্বালাটি খুলে নিতে হবে, ঠিক আছে? আমার রাং জ্বালাটি খুলে নিতে হবে। তো দেখেন আমি খুলে নিচ্ছি। একটি পুরাতন আহ, তাতাল দিয়ে আমি খুলে নিচ্ছি, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে এখন এটি খুলে নেবো, ঠিক আছে? এই যে রাং জ্বালাটি যেটি আছে এটি আমি খুলে নেব, খুলে নিলে হয়তো সুবিধা হবে। তো এইভাবে আপনারা যেভাবে হোক লাইনটি খুলে নেবেন, খুলে নেওয়ার পরে তারপরে এখানে যে আবার নতুন কয়েলটি আছে সেই কয়েলটি লাগিয়ে নেবেন, তাহলে সবথেকে সুবিধা হবে, সুন্দর হবে, ঠিক আছে? তো আপনারা এইভাবে কাজটি করে নেবেন, তো আর ঝামেলা হবে না। যারা হয়তো নতুন বুঝতেছেন না তারা কাজ করতে অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এটা খুলে নিয়েছি কয়েলটি, এই যে পুরাতন কয়েলটি আমি এখান থেকে খুলে নিয়েছি। তো এই যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এই যে কয়েলটি আমি খুলে নিয়েছি, নষ্ট হয়ে গেছে কয়েলটি। তো এই জন্য আমি নতুন করে আবার আরেকটি কয়েল নিয়েছি যে আপনাদের সামনে, যে কয়েলটিতে এই যে দেখতে পাচ্ছেন যে এই কয়েলটি আমি নিয়েছি। তো এই কয়েলটি নেওয়ার পর আমি এখন আবার কাজ করে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে কাজ করে নেবো, ঠিক আছে? তার আগে এটা একটা মাপ দিয়ে নিতে হবে যে কয়েলটা আমার ঠিক আছে কিনা। তো বন্ধুরা আমি এই যে পুরাতন কয়েলটিকে মেপে নিচ্ছি, তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন কোনটি ভালো কোনটি খারাপ হয়ে গেছে, ঠিক আছে? তো আমি দেখেন এই যে মাপ দিয়ে নিচ্ছি এখন। তো এই যে পুরাতন কয়েলটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি পুরাতন কয়েলটি এখন মাপ দিয়ে দেখবো, ঠিক আছে? মেপে দেখবো যে ঠিক আছে কিনা। এটা আগেও মাপ দিয়েছি, তারপর আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই কয়েলটি মাপ দিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটাতে কোনো কিছু শো করতেছে না, ঠিক আছে? যে পুরাতন কোয়ালিটিতে কোনো কিছু শো করতেছে না। তো আমি এখন নতুন কোয়ালিটিতে শো করে দেখাবো যে কোয়ালিটি কীভাবে কাজ করে, এই নতুন কোয়ালিটি ঠিক আছে কিনা। তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা নতুন কোয়ালিটি ঠিক আছে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি কোয়ালিটি লাগানোর পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে লাগাতে হয়। তো বন্ধুরা এই যে নাট দুটি স্ক্রু দুটি দেখতে পাচ্ছেন যে এই স্ক্রু দুটি আমি খুলে নেবো, ঠিক আছে? এই যে নতুন স্ক্রুগুলো আমি লাগিয়ে নেবো, ওই পুরাতন স্ক্রুগুলো আমি সরিয়ে ফেলবো। এই পুরাতন স্ক্রুগুলো আমার প্রয়োজন নেই। তো এই যে নতুন স্ক্রুগুলো আমি নাটগুলো খুলে নেব। এই যে নাট দেখতে পাচ্ছেন, এই নাটগুলো আমি খুলে নিলে কাজ করতে সুবিধা হবে। নতুন কাজে নতুন নাট লাগাবো, এটাই কাজ। পুরাতনটা আমার রেখে লাভ নেই। তো এই যে আমি খুলে নিলাম, নেওয়ার পরে আমি এখন এটা এই যে এখান দিয়ে ইন করে দেবো, ঠিক আছে? এখান দিয়ে যখন আমি ইন করে দেবো, করে কাজ করে দেবো একবার সহজ সিস্টেমে, কিছু সুন্দরভাবে কাজ করে নিলে হয়ে যাবে, বেশি কিছু করা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লাগিয়ে নিয়েছি, তো ঠিক আছে। এখানে বড়টির সাথে বড়টি লাগিয়ে নেব, লাগিয়ে নেওয়ার পরে আপাতত হালকাভাবে নাটগুলো স্ক্রুগুলো লাগিয়ে রাখলাম, ঠিক আছে? এই যে নাটগুলো লাগিয়ে রাখলাম, লাগার পরে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানের কাজটা কীভাবে করবো, কতটুকু মাপে কাজ করতে হবে, কতটুকু কী করতে হবে, তাহলে বোঝা যাবে যে কাজটা কীভাবে করলে সুন্দর হবে, সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে আমি দেখতে পাচ্ছেন যে এখানে দুটি তারের লাইন, এই যে দুটি লাইনের ভিতরে আমি দুটি লাইন ঢুকিয়ে নেব। ঢুকে নেওয়ার পরে কাজটি জ্বালাই করে দেবো, জ্বালাই করলে কাজ শেষ। এই যে দুটি লাইন আমি এখানে কাজ করে নিয়েছি। তো এখন আমি দুটি তার এই যে দুটি লাইন ঢুকিয়ে নিয়েছি, এখান থেকে আমি কাজ করে জ্বালাই করে নেব। জ্বালাই করে নিলে তারপরে সেট করে নিলে কাজ শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি জ্বালাই করে নিয়েছি। তবে তো এখন আমি এটা ইন করে দেবো, ইন করে দেওয়ার পরে কাজ করে নেবো। তো দেখেন আমি ইন করে নিচ্ছি ভিতরে। এই যে এখন বাকি এই ইন করার পরে ভিতরে ঢোকানোর পরে আমি এখন এই যে স্ক্রুগুলো আছে, আমার স্ক্রুগুলো আমি 3টে স্ক্রু লাগিয়ে নেব। লাগিয়ে নিলেই তো এরপরে বিটটা লাগিয়ে নেব, তারপর কাজ। বন্ধুরা এই যে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে স্ক্রু 3টি লাগিয়ে নিয়েছি। তো স্ক্রুগুলো লাগানোর পরে আমি এটা এই আমার ইয়েতে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে তো
চেক করব, চেক করার পর কাজ হচ্ছে কিনা তারপর দেবো। এখন আমি বিটটি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই যে পুরো ইয়াটার মধ্যে বিটটি দেখতে পাচ্ছেন যে আমি এখন বিটটি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমার পরিমাণ মতো যতটুকু প্রয়োজন আমি যতটুকু পরিমাণ মতো বিটটি লাগিয়ে নেব। আর আমি যতটুকু কাজ করলে আমার সুবিধা বা আপনার জন্য সুবিধা, সেই সুবিধা হিসেবে আপনি এই বিটটি ভিতরে বা বাইরে রাখবেন, যাতে আপনার সুবিধা মতো আপনি কাজটি করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি। যথেষ্ট পরিমাণে টাইট করে নেবেন যাতে বিটটা নড়াচড়া না করে, নড়াচড়া করতে। যাই হোক, এখন লাগিয়ে নিলাম। এখন আমি চেক করবো কারেন্টের লাইন দিয়ে, যে এটার মধ্যে লাইনটা আসার পরে আমি চেক করে নেব। এখানে এই লাইটটি জ্বলে উঠবে, যে চেক করার পরে। হ্যাঁ বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন ভিতরে লাইটটি জ্বলে গেছে। যে আমি যদি এটা অফ করে দিই তাহলে আবার এই লাইটটি অফ হয়ে যাবে। ঠিক আছে, এই লাইটটি অফ হয়ে যাবে। এই যে এখন হয়তো লাইটের কারণে বোঝা যাচ্ছে না, তো আমিও বন্ধ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে আমি সুইচটি দিয়েছি, লাইটটি জ্বলে গেছে। আবার সুইচটি দিয়েছি, লাইটটিও ওপেন হয়ে গেছে। ঠিক আছে, তো এখন এই সুইচটি দিয়ে রাখলে এই যে 60 ওয়াট, লোতে হলো 50 ওয়াট, আর হাইতে হলো 60 ওয়াট। তো আমি এখন দিচ্ছি, যে দেখুন আপনি চেক করে দেখবো যে হিট হচ্ছে কিনা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর ভিতর থেকে প্রথম অবস্থায় ধোঁয়া বের হচ্ছে। ঠিক আছে, তো ধোঁয়া বের হবে, ধোঁয়া বের ভয়ের কিছু নেই। ধোঁয়া বেরোতে হবে প্রথম অবস্থা। ধোঁয়া বের হওয়ার পরে কয়েকটা জিয়া হওয়ার পরে তারপরে কাজ আস্তে আস্তে হিট হওয়ার পরে এই ধোঁয়াটা আর থাকবে না। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার এটি যথেষ্ট পরিমাণে ভালো হয়ে গেছে, বা এটি খুব কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, দারুণ হিট হচ্ছে। এবং রাং গলতেছে কিনা তাও এই যে দেখতে পাচ্ছেন যে রাং গলে যাচ্ছে। সুন্দর একটি জিনিস। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা কাজ করে নেবেন, তাহলে হয়তো আপনাদের কাজটি করতে সুবিধা হবে। আহ, তো এটাই। আর ভিডিও এখানে শেষ। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কেমন লাগলো লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি এবং আপনাদের মাঝে বেসে ওঠে সঠিকভাবে, যে নোটিফিকেশনটা ঠিক মতো বেসে ওঠে। তো এখানে শেষ করছি বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।